দেখতে পাচ্ছেন একটা খুবই কিউট একটা কিটি, হ্যালো কিটি, খুবই সুন্দর পিঙ্ক কালার ড্রেস করা। নেক্সট এটা অনেক কিউট একটা কি বলবো একটা হামটি, খুবই সুন্দর ব্লু প্যান্ট পরা, মাত্র 100 টাকা। নেক্সট হচ্ছে এটা একটা টম, খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে হোয়াইট, খুবই সুন্দর, মাত্র 100 টাকা। এখান থেকে আপনারা পাইকারি নিতে পারেন, অনেক অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে পিঙ্ক অ্যান্ড ইয়েলোর মধ্যে, খুবই কিউট, ওইটারই আরেকটা কালার, মাত্র 100 টাকা করে নিতে হবে। একসাথে 12টার কমে নিতে পারবেন না। এটা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ারের মধ্যে, এটা আরেকটা কালেকশন। এখানে বিভিন্ন শেপের বিভিন্ন কালার, এটা একটা ঘোড়া, খুবই সুন্দর, ইউনিকর্ন। আর এখানে অনেক বড় বড় কালেকশনও আছে, বড় বড় সফটওয়্যার যদি নিতে চান আপনারা এখানে চলে আসবেন, খুব সুন্দর। এক একটার এক এক রেঞ্জের হবে। আর একটা হরিণ আছে বিভিন্ন শেপের। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং মাই ভিডিওস। সাবস্ক্রাইব মাই চ্যানেল প্লিজ।